রান্না করতে হবে। এখন বাজে 2:40। কি হাওয়া দিচ্ছে, এত রাগ ধরছে না। এই দেখো কত বেগুন নিয়ে এসছে, ভাবছি কাল থেকে বেগুন বিক্রি করতে যাবো আমি। এই শুরু হলো বাজার আর বাজার। আর নিয়ে এসছে নিম পাতা। কেন বলতো, এখন আমি রান্না করব নিম বেগুন। নিম বেগুন রান্না করে ঝটপট করে কেটে নিই, রান্নাটা শুরু করে দিই। কখন স্নান করবো বলো তো, আর ভাল লাগে কি করবো। এখন আমি কেটে নিই, কেটে ঝটপট করে নিম বেগুনটা রান্নাটা করে নিই।